নতুন রানী পেল অস্ট্রেলিয়ান ওপেন। সাবালেঙ্কাকে হারিয়ে প্রথমবারের মতো মেলবোর্নের নীল কোর্ট জয় করলেন টেনিসের আইস কুইন ইয়েলিনা রিবাকিনা। রড লেভার অ্যারেনায় শীর্ষ বাছাই অ্যারিনা সাবালেঙ্কাকে 6-4, 4-6, 6-4 গেমে হারিয়ে ক্যারিয়ারের দ্বিতীয় গ্র্যান্ড স্লাম জিতলেন কাজাকিস্তানের কন্যা। ধন্যবাদ জানালেন কাজাকিস্তান সহ সকল সমর্থকদের। শ্বাসরুদ্ধকর এক ফাইনালের তখন শেষ মুহূর্ত। নেটের ওপাশে ওয়ার্ল্ড নাম্বার 1 আরিনা সাবালেঙ্কা স্নায়ুচাপ ধরে রেখে ঠান্ডা মাথায় টানা 2টি সার্ভিস ব্রেক করলেন কাজাক কন্যা ইয়েলেনা রিবাকিনা। প্রায় 4 বছরের অপেক্ষা ঘুচিয়ে নিজের দ্বিতীয় গ্র্যান্ড স্ল্যাম জিতলেন মেলবোর্নের আইস কুইন। রিবাকিনা এদিন মহারণ শুরুই করেছিলেন সাবালেঙ্কার সার্ভিস ব্রেক করে। এরপর নিজের সার্ভগুলো ধরে রেখে 37 মিনিটেই প্রথম সেট জিতে নেন 6-4 গেমে। তবে প্রতিপক্ষ যেখানে বেলারুশ কন্যা সাবালেঙ্কা, তখন লড়াইটা সহজ হওয়ার কথা নয়। দ্বিতীয় সেটে প্রথম 8 গেমে সার্ভিস ধরে রাখেন দুজনই। তবে শেষটায় রিবাকিনার সার্ভ ব্রেক করে সেটটা সেই 6-4 গেমেই জিতে নেন সাবালেঙ্কা। শেষ সেটের লড়াইটা হয়ে ওঠে আরও জমজমাট। তবে সাবালেঙ্কার সার্ভিস ব্রেক করে 3-0 গেমে যখন এগিয়ে যান রিবাকিনা, তখনই যেন খেই হারান সাবালেঙ্কা। তার পঞ্চম গ্র্যান্ড স্ল্যামের স্বপ্ন উড়ে যায় রিবাকিনার অসাধারণ এক এস সার্ভে। টানা দ্বিতীয়বার অস্ট্রেলিয়ান ওপেনের ফাইনালে সাবালেঙ্কার পরাজয়। Second major singles title. Would you please welcome the Australian Open champion for 20... প্রথমবার অস্ট্রেলিয়ান ওপেন জিতলেন ইয়েলিনা রিবাকিনা। 2023 অস্ট্রেলিয়ান ওপেনে এই রিবাকিনাকে হারিয়েই প্রথম গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন সাবালেঙ্কা। 3 বছর পর সেই সাবালেঙ্কাকে হারিয়ে রিবাকিনার প্রতিশোধ। ম্যাচ শেষে ধন্যবাদটা দিলেন সমর্থকদের। আমি অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই। এটি একটি দারুণ লড়াই ছিল এবং সত্যি বলতে আপনাদের সমর্থনই আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। আর কাজাকিস্তানকেও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সমর্থন খুব জোরালোভাবে অনুভব করেছি। এটি এমন একটি গ্র্যান্ড স্ল্যাম যা জিতে আমি সত্যিই অনেক আনন্দিত। 2022 সালে জিতেছিলেন উইম্বলডন। রিবাকিনার ক্যারিয়ারের প্রথম গ্র্যান্ড স্ল্যাম ছিল সেটি। মেলবোর্নের রড লেভার অ্যারেনায় মহাকাব্যিক এক ফাইনাল জিতে এবার হলেন অস্ট্রেলিয়ান ওপেনের নতুন রানী। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।